প্যারিসকে বিশ্বজুড়ে বলা হয় ভালোবাসার শহর। শহরটির প্রতিটি কোণে যেন রোমান্সে ভরা। সিন নদীর তীরে হাতে হাত রেখে হাঁটা, আইফেল টাওয়ারের আলোয় একে অপরের মুখ দেখা, কিংবা পাহাড় চূড়ায় গিয়ে পুরো প্যারিসকে দেখা। আর এই শহরের মর্মাত্র পাহাড়েই রয়েছে ভালোবাসার আরেক নিদর্শন, ভালোবাসার তালা। হালকা ঠান্ডা বাতাসে মর্মাত্র পাহাড় বেয়ে উপরে উঠতেই দেখা মিলে সাদা গম্বুজওয়ালা সেই বিখ্যাত গির্জা স্যাক্রেকার ব্যাসিলিকা। এটি যেন পাহাড় চূড়ায় দাঁড়িয়ে আছে মেঘের কোল ঘেঁষে। দূর থেকে পুরো প্যারিস দেখা যায় এক রূপকথার শহর। গির্জার সামনে দাঁড়াতেই চোখে পড়ল এক অদ্ভুত দৃশ্য। লোহার রেলিং জুড়ে ঝুলছে শত শত তালা, কারো লাল, কারো রূপালী, আবার কেউ নিজ হাতে রং করেছে নিজের নাম দিয়ে। যারা তালা লাগায় তাদের বিশ্বাস এখানে তালা লাগিয়ে চাবিটা ফেলে দিলে ভালোবাসা চিরদিনের মতো বন্ধ হয়ে যায়। এটাই প্যারিসের প্রতিশ্রুতি। স্যাক্রেকার গির্জার চারপাশে শুধু তালা নয়, আছে গল্পের ছায়া। কেউ এসেছে নববিবাহিত হয়ে, কেউ এসেছে সম্পর্কের নতুন শুরুতে। দুজন মিলে নাম লেখা এই তালা ঝুলিয়ে দেয়, তারপর চাবিটি ছুড়ে দেয় দূরে সিন নদীর তীরে কিংবা নিচে শহরের দিকে। তাদের বিশ্বাস, যেমন তালা খোলার উপায় থাকে না, তেমনি এই ভালোবাসা কখনো ভাঙবে না। এই রীতিটি আজ প্যারিসের প্রেমিক যুগলদের এক চিরন্তন ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে। প্যারিসে এই লাভলক বা ভালোবাসার তাল্লার সংস্কৃতি শুধু পাহাড় চূড়ায় সীমাবদ্ধ নয়, ছড়িয়ে আছে গোটা শহর জুড়ে। সিন নদীর ওপর অবস্থিত পন্ট ডেস আর্ট ব্রিজ নামক এই সেতুটিতেও শুরু হয়েছিল প্যারিসের লাভলক ঐতিহ্য। একসময় হাজার হাজার তালায় ভরে গিয়েছিল রেলিং, যার ওজনে সেতু দুর্বল হয়ে পড়েছিল। ফলে কর্তৃপক্ষ অনেক তালা সরিয়ে ফেললেও এখানে শুরু হয়েছে ভালোবাসার গল্পের বন্ধন। পঞ্চ নিউভ ব্রিজ সিন নদীর সবচেয়ে পুরনো সেতুগুলোর মধ্যে একটি। এখানে এখনো অনেক যুগল গোপনে তালা লাগিয়ে যায়, ভালোবাসার নিঃশব্দ প্রতীক হিসেবে। আইফেল টাওয়ারের নিচে রেলিং ও ভিউ পয়েন্ট পর্যটকরা এসে ভালোবাসার প্রতীক হিসেবে তালা লাগায়। কেউ নাম লেখে, কেউ শুধু একটি হৃদয়ের চিহ্ন এঁকে রাখে স্মৃতির সীমানায়। মমাত্র পাহাড় ও স্যাক্রেকার ব্যাসিলিকা এলাকায় পাহাড় চূড়ায় রেলিং, গির্জার সিঁড়ি ও আশেপাশের দেয়াল জুড়ে ঝুলে থাকে ছোট ছোট তালা। কিছু তালাতে লেখা লাভ ফর এভার, আবার কিছুতে লেখা শুধুই তারিখ, যেদিন তারা একে অপরের হাত ধরেছিল। বিকেলের আলো যখন গির্জার সাদা গম্বুজে পড়ে, তখন সেটি যেন সোনালি হয়ে ওঠে। পাহাড়ের নিচে ছড়িয়ে থাকা প্যারিসের ঘরবাড়ি, রাস্তা আর দূরে দেখা যায় আইফেল টাওয়ারের ঝলমলে মাথা। সেখানে দাঁড়িয়ে মনে হয় এই শহর শুধু ইতিহাসের নয়, একটি আবেগের ও ভালোবাসার শহর। চারপাশে ভেসে বেড়াচ্ছে কফির গন্ধ আর স্যাক্সোফোনের সুর। এ যেন এক শহর যেখানে প্রতিটি নিঃশ্বাসে প্রেমের ছোঁয়া। ভালোবাসা হয়তো দেখা যায় না, কিন্তু প্যারিসে সেটি অনুভব করা যায়। তালার ধাতব শব্দ, গির্জার সিঁড়িতে বসা হাসি মুখ, আর বাতাসে ভেসে বেড়ানো রোমান্সের সুবাসে।